Oke guys, to amar ekhono scooty aru bai labo ya ba lukase. Oke, sob kenege zuile ase. Eto video sai dia Rishita ba mu kali paibo erokho dobo agne. Sorry Rishita ba. Hello guys, welcome back to my YouTube channel again. And aji goi asu amar Rishi bhagor mane scooty ekhon deliver bole. Aru title aru thumbnail dekhi to apnake to gom pali thake ki scooty losu. Yes. Aji Rishi labo Antrox aru baki scooty khonor bikhoye details ot mane eta deal out go komge. Let's go. Eroko pa beshi video nokoru aru. Aru agot 250 se Rishi aru Humendra aru moi okole aisu. Oke guys, aru efile sok Rishi bhagor 250 khonor mane back to khula ase tail section do. So ta bhagor mane grab rail kida loka thua ase. Aru mu bhagor mane grab rail otra thua ase madgard khonor otra thua ase to dui khonor look sara side by side comparison korim. Ta khonor mane madgard loka ase ya borokhunor din no. Ekhane madgard loka ase but moi madgard na loka ekhane যেতিয়া উলিয়া দিওঁ মানে ঘৰটো আকৌ ৱাশ্ব কৰিবলগীয়া হয়, গোটেই বৰষুণত বেয়া হৈ যায় ন পিচটো। অ'কে গাইজ, তো এতিয়া আমি তিতাবৰ পাই গ'লোঁ। এণ্ড এতিয়া স্কুটি ডিলাৰটো পামহি আৰু, বেছি দূৰ নাই, টিভিএছ ডিলাৰ। আৰু এয়া পাই গ'লোঁ সেই শিৱম মটৰ্ছ। অ'কে গাইজ, তো এতিয়া বোলে সেই ৰিচিৰ বাইকখনৰ বোলে ডিবি কিলাৰটো কাটিব। তো ইয়াত গেছ ৱেল্ডিং চপলৈ আহিছোঁ, ইয়াতে এইটো ডিবি কিলাৰটো কটা নাম। Oke, ekso so sob kene ke sui le ase. Ekhon thumbnail e poile aro. Ya, sound. Ogol pura moja sound aise eta pura guta guta. Etia bhal laibo. Oke guys, to amar ekhon scooty aro bai lobo ya ba lukase. E ade scooty malik lukase. Hi kori oko. Party dibo na erok. Oh. To party khabo laibo. Scooty test jet loi honge. Oke guys, to eta notun scooty ami test ride loi asu aru pickup tu moja baro ekdom bhal laise cholai mane gohin aru eta beshi mane dobai mel nocholau no fast servicing jua nai no tedia lage beshi eta dobai chole beya hobo beya mane ki fast servicing nujua lage okoman lahela cholabole koy dealer e. Oke guys, to eta town ba olalo aru scooty tu fuel up korilolu aru eta okoman bhalke test ride lom aru mur mane ki hol bahut din scooty nocholua holo no mane bike lua pa mo scooty nocholua nisina holo to ajkali scooty mane poroke hand ba mo brake boli class boli brake oke tani pao pucha mane kuch aru power delivery o ekdom moja mane aru ji hokole jane gome pae aru mane Antrox 125 cc bidot sobse beshi powerful scooter Antrox e hoy aru ehon scooter o mane power delivery o bahut duniya torque ase mane gai khono এনেকৈ দেখি 60 লাগিয়ে যায় ডাইৰেক্ট। আৰু এতিয়া স্কুটিখন ৰেষ্ট মোডত আছে, তো ৰেষ্ট মোডত থকাৰ কাৰণে মানে অকণমান পাৱাৰ ডেলিভাৰীটো বেছি ষ্ট্ৰং হৈ যায় মেবি। আৰু ষ্ট্ৰীট মোডতো দিছাম অকণমান গৈ। অ'কে, চলাই থাকোঁতে মানে মোডটো চেঞ্জ কৰিব নোৱাৰে, বাট এতিয়াও ষ্ট্ৰীট মোডত ৰেষ্ট মোডত আছে, তো এতিয়া মানে পাৱাৰটো একদম মেক্সিমাম পাৱাৰত গৈছে। কাৰণ মই এটা গম পালোঁ মানে ইয়াৰ সবচে পাৱাৰফুল মোডটো ৰেষ্ট মোড আৰু আৰু ষ্ট্ৰীট মোডটো লগালে ষ্ট্ৰীট মোডত মেবি পাৱাৰটো অকণমান কমি যাব, লিনিয়াৰ টাইপত আহিব। আৰু এতিয়া ৰেষ্ট মোডত ন থ্ৰটল ৰেছপঞ্চটো বাঢ়ি যায় মানে সেয়া লগালগ মানে পিক আপ লৈ লয়। আৰু এইখনৰ ব্ৰেকিংটো মানে মজা, এতিয়া নতুন নতুন হৈ আছে ন পুৰা ব্ৰেকিংটো একদম ধুনীয়া লাগিছে, মানে বাইকটো একদম পাঞ্চি হয়। আৰু এডোখৰ খালী ষ্ট্ৰেছ, এডোখৰ জিৰ' টু 60 টেষ্ট কৰোঁ, জিৰ'টো নহয় 30 আছোঁ। হৈ গ'ল, বেছি টনোৱা নাই মানে, এতিয়া নতুন ইঞ্জিন ন, তো সেইকাৰণে অকণমান মানে ফ্ৰী হ'বলৈ পাৰ্টছবিলাক টাইম লাগিব, তো ফাষ্ট চাৰ্ভিচিং নোযোৱালৈকে বেছি হাৰ্ড কৰ চলাব নোৱাৰি, তো সেইকাৰণে বেছি নাই দবা 60লৈকে দবাইছোঁ। অলডো এখনো মানে 100 লাগি যায় মই মিটাৰ দেখিছোঁ, মানে 100 ক্ৰছ হৈ যায় এণ্ড্ৰকত। আৰু এতিয়া মানে স্কুটিবিলাক এফআই হৈ যোৱাৰ পৰা মানে পাৱাৰ ডেলিভাৰীটো আৰু ধুনীয়া হৈ গ'ল, থ্ৰটেল ৰেছপঞ্চটো মানে বেছি ক্ৰিছ, মানে এতিয়া এফআই ন, আগতে কাৰ্বোডাৰ থাকোঁতে অকণমান লেগ আছিলে, তো এতিয়া লেগ ইমান নাই মানে, তো থ্ৰটেল দিয়াৰ লগে লগে মানে পিক আপ লয়, সেয়া দেখিছে ন। আৰু ইয়াৰ ইকনমি মোডত এতিয়া আছে, যেতিয়া মানে বেছি থ্ৰটেল দিব তেতিয়া এইটো পাৱাৰ মোডত গুচি যায়। আৰু তো ইয়াৰ ইকনমি মোডটো চাই দিম কিমান স্পীডলৈকে আছে ইকনমি মোডত মানে। অ'কে, লাহে লাহে থ্ৰটেল দিওঁ, কিমানলৈকে মানে ইকনমি মোডটো আছে চাওঁ, মেবি 40লৈকে আছে, 40+লৈকে ইকনমি আছে, 47 50+ 50টো ইকনমিতে আছে চোন। অ'কে, 50 আপৰ পিছত মানে এইটো পাৱাৰ মোডত আহে। আৰু এইফালে ৰিচিয়ত থাকিয়ে আহিলে নাই, সিহঁতে দেখিবলৈ নাই, তো সিহঁতলে ৰখি দিওঁ। আৰু মোডটো চেঞ্জ কৰি সেইটো ষ্ট্ৰীট মোড লগাই লওঁ, এইটো ৰেষ্ট মোড, এইটো ষ্ট্ৰীট মোডত আহি গ'ল। ষ্ট্ৰীট
স্ট্রিট মোডত মানে পাওয়ারটো অকমান এটা কমি যায় মানে তো থ্রটল রেসপন্সটো অল্প কমি যায় থ্রটল দিলেও পাওয়ারটো মানে রেস মোডত নিচিনা নলয় তো সেইটোয় খেল আর আর ব্রেকিংটো কিন্তু ভাল লাগিছে দেই স্পেশালি ফ্রন্ট ব্রেক আর রেয়ার ব্রেক দুইটাই আর এখানে সিট কমফর্টটো ধুনিয়া হয় মানে একদম গাট গুটবিলাক মানে ফিল নহয় ইমান সিটর কুশনিংটো বহুত মজা আর সাসপেনশনডালো অল্প সফটার সাইডতে আছে ফ্রন্ট সাসপেনশনও একই সফটার সাইডত আছে আর স্কুটিত লাগে স্কুটিত বেশিরভাগ সফটার সাইডতে থাকিব লাগে আর যেহেতু কুশনিংও ভাল ন তো মানে এটা কমফর্টেবল রাইড দিব পাব আপনার আর বিএস সিক্স ন তো সেখানে রিফাইন বহুত ইঞ্জিনটো রিফাইন ওকে এডোখর এটা মানে স্কুটিখন জিরো টু সিক্সটি টেস্ট করম এই ভিডিও চাই এটা ঋষিতা বাই মোক গালি পাইব এডোখর দবোয়া কারণে সরি ঋষিতা বা তো জিরো টু সিক্সটি লেখে নিম লাগিয়ে গেল সিক্সটি তো পাওয়ারটো বহুত ধুনিয়া আর ঋষিতা বাই এডোখর ভিডিও চাই মোক সাকে নিশ্চয় গালি পাইব একদম বেশি দবোয়া নাই বা সিক্সটি লেখে নিছো ও কর্নারিংও মজা লৈছে বে ওকে গাইজ তো আর বেশি এখন উপর ভিডিও বানাবলগিয়া নাই তো মানে জিরো টু সিক্সটি টেস্ট করলো সাসপেনশনের বিষয়ে কলো ব্রেকিং কলো আর পাওয়ারটো বা আছে আর মোডকিটা কলো স্ট্রিট মোড আছে আর রেস মোড আছে রেস মোডত পাওয়ারটো বাড়ি যায় আর স্ট্রিট মোডত মানে পাওয়ারটো অকান ডেলিভারিটো লিনিয়ার হয়ে যায় আর এই গাট গুটবিলাকতো মানে ধুনিয়াকে হ্যান্ডেল করেছে ইমান মানে ফিল হওয়া নাই আর আর মিরার ভিজিবিলিটি একদম ধুনিয়া স্কুটারত প্রায়ভাগ মিরার ভিজিবিলিটি ধুনিয়াই থাকে পিছত কোন আহি আছে একদম ক্লিয়ার দেখি পাইছো দুইখন মিরারতে ওকে গাইজ তো সব এখনের যা পয়েন্টস আসলে তো সব কয়ে দিলো তো আজির ভিডিওটো ইমানে গাইজ যদি ভিডিও চাই ভাল পালে লাইক কমেন্ট শেয়ার করবো এন্ড চ্যানেলত যদি নতুন দেন সাবস্ক্রাইব করবো তো বাই বাই গাইজ সবই চিন্তায় নেক্সট ভিডিও টিল দেন বাই বাই।